তবে এখনো অনেক সময় বাকি আছে, সেটা 5 দিন এখনো বাকি আছে। এটাকে এমন ভাবে ভাইরাল করতে হবে এবং সবাই যেন এই রিলটা সব জায়গায় শেয়ার করে। জাসাসের অনেক নেতা কর্মী আছে, বিএনপির আছে, তারা যদি এটা করে তাহলে নিশ্চয়ই এটা ভালো প্রচার পাবে। আমাদের এখানে যিনি উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে, আমি সবসময় তাকে তুলনা করি নেলসন ম্যান্ডেলার সঙ্গে। নেলসন ম্যান্ডেলা সারা পৃথিবীতে অনেক পরিচিত না। তিনি কারাগারে থাকতে তাকে পানির বদলে প্রচ্ছদ পর্যন্ত খাওয়ানো হতো নেলসন ম্যান্ডেলা, কিন্তু তিনি কখনো উচ্চবাচ্য করেননি। একটা শান্তিপূর্ণ অবস্থান তিনি সবসময় রক্ষা করতেন। এই জন্য যখন কারাগার থেকে তিনি বেরিয়েছিলেন তখন বলা হয়েছিল যে তার মতো ভদ্র ভালো মানুষ এই পৃথিবীতে কয়জন আছে সেটা বিরল। আমাদের রিজভী আহমেদ গতবার যে কারাগারে গেছেন আমিও করে রাখতে পারি নাই। তিনি যখন কারাগারতে যান কিংবা আসেন তখনও আমাদের জেলের যারা কর্তৃপক্ষ জেলার তারা বলেন তার মতো ভালো মানুষ খুব কম। এবং আওয়ামী লীগের সেই মানে ফ্যাসিস্ট সরকারের লোকজন বলতো যে রিজভী আহমেদ খুব ভালো মানুষ। তো বিএনপিতে এরকম একজন মানুষ যে আছে সেজন্য আমি অহংকার করি, গর্ববোধ করি যে তিনি আমার বন্ধু। এবং কিভাবে বিপ্লব এবং আন্দোলন করতে হয় ফ্যাসিস্টের বিরুদ্ধে তিনি সেই শিক্ষাটা আমাদেরকে দিয়েছিলেন। এবং আমি মনে করি বিএনপির আন্দোলন এখনো শেষ হয়ে যায়নি। সামনে কিন্তু অনেক বন্ধুর পথ, অনেক কঠিন পথ আমাদের অতিক্রম করতে হবে। আমরা যারা এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করি, আমরা যারা মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতাকে আমরা বিশ্বাস করি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে কীর্তি, তিনি যে স্বাধীনতার ঘোষক, তাতে আমরা যারা বিশ্বাস করি তাদের কিন্তু এখনই অবদমিত হলে চলবে না। বিজয়ের উল্লাসে কিন্তু আনন্দ করলে চলবে না। বিজয় সবসময় আসে, বিজয় কিন্তু ক্ষণস্থায়ী। সেই জন্য বিজয়কে ধরে রাখার জন্য কাজ করতে হয়। আপনারা জানেন সেই গ্রিক ট্র্যাজেডির কথা, যখন তারা ভাবছিল যে তাদের বিজয় হয়ে গেছে তখন কাঠের ঘোড়ার মধ্যে শত্রু ঢোকে পুরো গ্রিক ট্রয় নগরী ধ্বংস করে দিল। এরকম যেন না হয়। বিজয়ের উল্লাস নিয়ে বিজয় ধরে রাখার যে প্রত্যয় প্রতিজ্ঞা সেটা বিএনপি এবং জাসাসের মধ্যে থাকতে হবে। সারা দেশে জাসাসের সাংস্কৃতিক কার্যক্রম বাড়ানো খুব জরুরি। এজন্য আমাদের হেলাল ভাই আছেন, রোপণ আছেন, আমাদের মনিরুজ্জামান মনির ভাই এক অসাধারণ গানের রচয়িতা। আমি নিজে কখনো কখনো গেয়ে উঠি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার